আসসালামাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আজকে একটি মার্শাল ফ্রিজের সমস্যা নিয়ে এসেছি। এই ফ্রিজটার সমস্যা, আপনার ফ্রিজে লাইন পাচ্ছে, বাল্ব জ্বলতেছে, কিন্তু কোনো ঠান্ডা হচ্ছে না এবং কম প্রেশার চললে যে আওয়াজটা হয়, সাইডে গরম হয়, সেটা হচ্ছে না। আমি আজকে আপনাদের মাঝে এই ফ্রিজটার কী সমস্যা সেটা শেয়ার করব। আর এরকম সমস্যা হলে আপনারা কিভাবে ঠিক করবেন সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফ্রিজের পিছনে, যেখানে রিলে ওভারলোড বা কিছু পার্টস থাকে, অনেক সময় ওইগুলো নষ্ট হয়ে গেলে কম প্রেশার চলে না। দেখেন, আমি পিছনের সাইডে চলে আসছি। পিছন সাইডে কয়টা স্ক্রু নাট আছে, আগে আপনারা স্টার দিয়ে স্ক্রুগুলো খুলে নেন। আমরা খাপটা খুলে নিয়েছি। এবার আপনারা এই যে কম প্রেশার পিছনে একটা সার্কিটের লক আছে, এটার ভিতর সার্কিট আছে, তার আগে আপনারা ট্রেটা খুলে নেবেন। আর এটা কিভাবে খুলবেন আমি আপনাদেরকে দেখাবো। আপনি একটা মাইনাস নেবেন, মাইনাস নিয়ে এটা লক উপরের দিকে এরকম চাপ দিলে এই লকটা খুলে আসবে। নিচে লক আছে, এই দেখেন এখানে আমার কম্প্রেসারের টার্মিনালের সাথে রিলে ওভারলোড আছে। এই দুটো আপনি মাইনাস দিয়ে এরকম চার দিয়ে খুলে নেবেন। এই দেখেন আমার এটা হলো রিলে ওভারলোড। আপনারা একটা নতুন রিলে লাগাই দেখবেন যে কম্প্রেসারটা চলে কিনা। এবং রিলের প্রবলেম কিভাবে বুঝতে পারবেন আমি সেটা আপনাদেরকে আগে দেখাবো চালু করে কম্প্রেসারটা। আপনারা সর্বপ্রথম এম্পিয়ার মিটারটা 20 এম্পিয়ারে রেখে মেন ফেজ পয়েন্টে একটা তারের সাথে লাগাই দেবেন। লাগানোর পরে ফ্রিজটা অন করবেন। আমার 6-7 এম্পিয়ার নিচ্ছে, কম্প্রেসার চলছে না এবং ওভারলোড থেকে কট করে ছেড়ে দিল। আপনি রিলে যখন নষ্ট হয়ে যাবে বা কম প্রেশার পুড়ে যাবে, তখন আপনার এরকম এম্পিয়ার নেবে। তাহলে আপনারা সর্বপ্রথম রিলেটাতে চেক করবেন এবং চেক করে নতুন একটা রিলে লাগাবেন। তখন দেখবেন যদি রিলে নষ্ট হয় আপনি কম্প্রেসারটা স্টার্ট নিয়ে নেবে, ঠিক হয়ে যাবে। দেখেন আমি কীভাবে রিলে চেঞ্জ করি। রিলের সাথে যে মেন লাইনটা আছে এটা আমাদের মেন ফেজ। এভাবে আপনি টেস্টার বা মাইনাস দিয়ে খুলে নেবেন। এটা হলো আমাদের ক্যাপাসিটার স্টার্টিং, এটা হলো রানিং, আর এটা হলো মেন নিউট্রাল। আমাদের ওভারলোড কোনো সময় নষ্ট হয় না, বেশিরভাগই রিলেটা নষ্ট হয়ে যায়। তো আপনি এই ওভারলোডটাকে খুলে নেবেন, টেস্টার বা স্টারের মাধ্যমে চাপ দিয়ে এটা বের করে নেবেন। আমি একটা নতুন রিলে নিয়ে আসছি বাজার থেকে। এবার এটা আমি এটার সাথে লাগাই দেব। এটা হলো আমাদের ক্যাপাসিটারের 2টা পয়েন্ট। যেটা ব্লু কালার সেটা আমাদের ডান সাইডে যাবে, যেটা কালার এটা হলো বাম সাইডে যাবে। মেন নিউট্রাল যেটা এটা ডান সাইডের ওপরে যাবে। আর আমাদের যে মেন কমন ফেজ সেটা ওভারলোডে যাবে। এবার কম্প্রেসারের টার্মিনালের সাথে আপনারা ভালো করে এটা লাগাই দেবেন।
করা আছে না, সাউন্ড স্লো না। আমরা রিলে ওভারলোডটা লাগাই দিচ্ছি, ক্যাপাসিটার। এবার আমরা লাইন দিয়ে চেক করে নেব আমাদের কম্প্রেসারটা চলে কিনা। এই দেখেন আমার কম্প্রেসারটা রানিং হয়ে গেছে। আমার কম্প্রেসারটা 7-8 এম্পিয়ার নিচ্ছে না। এবার আমাদের কম্প্রেসারটা চলতেছে। এবং আমাদের কন্ডেন্সারও গরম হচ্ছে। ভিউয়ার্স, আপনাদের ফ্রিজে এমন কোনো প্রবলেম হলে আপনারা এভাবে নিজেই ঠিক করতে পারবেন। এবার যেভাবে খুলছেন সেম সেভাবে এটা আটকায় দেবেন। মেন পাওয়ার লাইনটা অফ করে নেবেন। দিলেও সমস্যা নেই। মজা লাগে না। নষ্ট না হলে আমার ফ্রিজে ঢাকার থেকে কিনছিলাম, সেটা স্টোভের বাসা। ধরো ওই গাড়ির টিকিট কাটলাম, মনে করলাম গাড়ির ভিতরে ঢুকবে না, এসে আর গাড়ির মধ্যে ঢুকলাম। পরে সেই তো এফকে গাড়িতে পিছনে বাঁধলাম আড়ি করে। আমি বললাম ও ফ্রিজ আর শেষ। ধরো 7-8 বছর চলছে। আগে তো ফ্রিজে এখন তো ফ্রিজে ওইটা হচ্ছে এই ওয়ালটনের চলছে। ওই লাল তারটার সাথে ওই ভাইটা ভাই তুমি একটা বোন দুটা আছে। বিয়ে বড় বোনের বিয়ে গেছে, ছোট বোন মাদ্রাসা পড়তেছে। তোমার পাড়া ধরো সবার সাথে আমার সম্পর্ক বুঝছো। হ্যাঁ, ওই যে শামসুলরা আছে না, শামসুল আমার ভাই নিয়ে, আমার বস্তু বোনের ছেলে। আমি ছিলাম না যে এলাকায়, আমি নিজে চিনি কি যাওয়ার। সবার সাথে ধরো আমার এটা ওই পরে ওই যে ওই মোড়ে দীর্ঘদিন দোকান ছিল আমার, কাজে অফিস থেকে বলছে আমার বাক্স বিলে দেন। সেজন্য সবাই ধরো
তোমার পাড়া, তোমার আব্বা, তোমার চাচাটারও ভালোবাসে। এটা না পাওয়া যাচ্ছে না, সিয়াস নাকি জানি না, বললাম মেলাগুলো নাট শর্ট ছিল, 5-6টা নাট থেকে এখান থাকে এখান থাকে, ঠিক আছে, নাট তাকে খুলে নিয়ে এই ফার্স্ট এখান থাকে না দিলে কি করা, বুঝছে কিস্তি অনেক সময় করে যায়।